হ্যাঁ, হ্যালো গাইস, দিস ইজ অর্ণব দাস উইথ ইউ ফ্রম অর্ণব দাস চ্যানেল। আমরা আমরা জানি যে বিগত 2 দিন আগে একটা ম্যাচ হয়ে গেল বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মাঝে একটা ম্যাচ হয়ে গেছে প্রেমাদাসায়। হ্যাঁ, সেখানে একটা শ্বাসরুদ্ধকর ম্যাচ বলা যায়। তো আজকে সেই ম্যাচটাকেই কেন্দ্র করে একটা প্যারোডি সং মানে গাওয়ার চেষ্টা করেছি সবাইকে বিন আনন্দ দেওয়ার জন্য। হ্যাঁ, সবাই দেখবেন, সবাই দেখুন ভিডিওটা, ভালো লাগবে আশা করি। আর অনেকে হয়তো সিরিয়াস মাইন্ড নেবেন, তাদের উদ্দেশ্যে বলছি যে এই গানটাকে সিরিয়াস মাইন্ডে নেওয়ার কিছু নাই। আমি কোনো টিমকে ছোট করার কোন টিমকে ছোট করার বা কোনো টিমকে বেশি বড় করার কোনো ইচ্ছা আমার ছিল না, মানে কোনো ইন্টেনশন আমার ছিল না। তাই জন্য বলতেছি যে গানটা শোনার আগে নিজের সিরিয়াস মাইন্ড থেকে বেরিয়ে আসুন আর ফাজলাম মোড অন করে নিন, তাহলে গানটা আশা করি ভালো লাগবে আপনাদের সবার। আর যদি গানটা ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করবেন আর বেশি বেশি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। চুরি করেছ পেয়ারটা, হায় রে হায় শ্রীলঙ্কা, চুরি করেছ পেয়ারটা, হায় রে হায় শ্রীলঙ্কা, আপসিলা জিতবা এই কাপটা, চুরি কইরাম পেয়ারটা, চুরি করেছ পেয়ারটা, হায় রে হায় শ্রীলঙ্কা। তোমাদের বোধ হয় ছিল না জানা, বাঘ যে লঙ্কায় দিয়েছে হানা, অপমানের যোগ্য জবাব দিয়ে জিতলো কারা শেষে দেখো না। তোমাদের বোধ হয় ছিল না জানা, ও বাঘ যে লঙ্কায় দিয়েছে হানা, অপমানের যোগ্য জবাব দিয়ে জিতলো বাঘা শেষে দেখে না। আচমকা মেরে একটা ছক্কা, জিতিয়ে দিল মামুদুল্লা, চুরি করেছো আম্পায়ারটা, হায় রে হায় শ্রীলঙ্কা। বাংলাদেশ আজ ভাসছে বাদ ভাঙা উল্লাসে, ফাইনাল শুরু কিছুক্ষণ পরে মনে তাই আনন্দের ঝর্ণা। বাংলাদেশ আজ ভাসছে ও বাদ ভাঙা উল্লাসে, ফাইনাল শুরু কিছুক্ষণ পরে মনে তাই আনন্দের ঝর্ণা। হারিয়ে গেল সাপের বিনটা, ড্যান্স মারে না গিনটা, চুরি করেছ আম্পায়ারটা, হায় রে হায় শ্রীলঙ্কা।